तव कथामृतं तप्त जीवनं कविभिरीडितं कल्मषापहं श्रवणमंगलं श्रीमदाततं भुविघ्नन्ति ये भुरिदा जनः। तृतीय परिच्छेद द्वितीय दर्शन। द्वितीय दर्शन सकाल बेला आठटार समय। ठाकुर तखन कामाते जाचेन, एखनो एकटु शीत आछे, ताई तार गाए मलेस्किनेर र्यापार, र्यापारेर किनारा सालु दिए मड़ा। मास्टर के देखिया बोलिलेन, तुमी एसेछो? अच्छा, एखाने बसो। ए कथा दक्षिण पूर्व बारंदाई होइते छिलो। नापित उपस्थित से बारंदाई ठाकुर कामाइते बसिलेन ओ माझे माझे मास्टरेर सहित कथा कहते लागिलेन। गाए ओइरूप र्यापार, पाए चटी जूता, सहास्य बदन। कथा कहिबार समय केवल एकटु ततला श्री रामकृष्ण मास्टरेर प्रति। हाँ गा, तुम्हार बाड़ी कथाय? मास्टर, आज्ञा कलकाताय। श्री रामकृष्ण, एखाने कथाय एसेछो? मास्टर, एखाने बरानगरे बड़दीदिर बाड़ी आसियाछि, ईशान कविराजेर बाटी। श्री रामकृष्ण, ओह, ईशानेर बाड़ी? श्री रामकृष्ण, हाँ गा, केशव केमन आछे? बड़ असुख होइछिलो? मास्टर, आमिओ शुनेछिलाम बटे, एखन बोध हय भालो आछेन। श्री रामकृष्ण, आमी आबार केशवेर जन्य मार काछे डाब चीनी मेनेछिलाम। शेष रात्रे घुम भेंगे जेत आर मार काछे कानतुम, बोलतुम, मा, केशवेर असुख भालो करे दाओ। केशव ना थाकले आमी कलकाताय गेले कार संगे कथा कब? ताई डाब चीनी मेनेछिलाम। हाँ गा, कुक साहेब नाकि एकजन एसेछे, से नाकि लेक्चार दिछे आमाके। केशव जहाजे तुले निये गेछिलो, कुक साहेबो छिलो। मास्टर, आज्ञा, एई रकम शुनेछिलाम बटे, किन्तु आमी तार लेक्चार शुनि नाई, आमी तार विषय विशेष जानि ना। श्री रामकृष्ण, प्रतापेर भाई एसेछिलो, एखाने कयदिन छिलो? काजकर्म नाई बोले आमी एखाने थाकबो। शुनलाम माघ छेले सब शशुर बाड़ीते रेखेछे, अनेकगुली छेले पिले। आमी बकलुम, देख देखि छेले पिले होयेछे, तादेर कि आबार ओ पाड़ार लोक एसे खावाबे दावाबे, मानुष करबे? लज्जा करे ना जे माघ छेलेदेर आर एकजन खावाछे आर तादेर शशुर बाड़ी फेले रेखेछे? अनेक बकलुम आर कर्मकाज खुंजे निते बोल्लुम, तबे एखान थेके जेते चाई। चतुर्थ परिच्छेद। श्री रामकृष्ण मास्टरेर प्रति, तोमार कि विवाह होयेछे? मास्टर, आज्ञे हाँ। श्री रामकृष्ण सिहरिया, अरे रामलाल, या बिये करे फेलेछे? मास्टर घर तोर अपराधीर न्याय, अबाक हइया अवनत मस्तके चुप करिया बसिया रहिलेन। भाविते लागिलेन, बिये करा कि एत दोष? ठाकुर आबार जिज्ञासा करिलेन, तोमार कि छेले होयेछे? मास्टरेर बुक टिप टिप करिसेछे, भये भये बोलिलेन, आज्ञे छेले होयेछे। ठाकुर आबार आक्षेप करिया बोलितेछेन, जाह, छेले होये गेछे। तिरस्कृत हइया तिनि स्तब्ध हइया रहिलेन, ताहार अहंकार चूर्ण होइते लागिल। कियत्क्षण परे ठाकुर श्री रामकृष्ण आबार कृपा दृष्टि करिया सस्नेहे बोलिते लागिलेन, देख, तोमार लक्षण भालो छिलो, आमि कपाल चोख एसब देखले बुझते पारि। आच्छा, तोमार परिवार केमन? विद्याशक्ति ना अविद्याशक्ति? मास्टर, आज्ञा भालो किन्तु अज्ञान। श्री रामकृष्ण विरक्त हइया, आर तुमि ज्ञानी? तिनि ज्ञान काहाके बोले, अज्ञान काहाके बोले, एखनो जानेन ना। एखनो पर्यन्त जानितेन जे लेखापढ़ा शिखिले ओ बई पढ़िते पारिले ज्ञान हई। एई भ्रम परे दूर हइयाछिल। तखन शुनिलेन जे ईश्वरके जानार नाम ज्ञान, ईश्वरके ना जानार नामई अज्ञान। ठाकुर बोलिलेन, तुमि कि ज्ञानी? मास्टरेर अहंकारे आबार विशेष आघात लागिल। श्री रामकृष्ण, आच्छा, तोमार साकारे विश्वास ना निराकारे? मास्टर अबाक हइया, स्वागत, साकारे विश्वास थाकिले कि निराकारे विश्वास होय? ईश्वर निराकार ए विश्वास थाकिले ईश्वर साकार ए विश्वास कि होइते पारे? विरुद्ध अवस्था दुटाई कि सत्य होइते पारे? सादा जिनिस दूध कि आबार कालो होते पारे? मास्टर, आज्ञा निराकार, आमार एइटी भालो लागे। श्री रामकृष्ण, ता बेस, एकटाते विश्वास थाकलेई हलो, निराकारे विश्वास
তা তো ভালোই, তবে এ বুঝি করো না যে এইটি কেবল সত্য আর সব মিথ্যা, এইটি যেন যে নিরাকার সত্য আবার সাকারও সত্য, তোমার যেটি বিশ্বাস সেইটি ধরে থাকবে। মাস্টার দুই সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রহিলেন। এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নাই, তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল, কিন্তু এখনও সম্পূর্ণ হই নাই, তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন। মাস্টার, আজ্ঞা তিনি সাকার এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। শ্রীরামকৃষ্ণ, মাটি কেন গো, চিন্ময় প্রতিমা। মাস্টার চিন্ময় প্রতিমা বুঝিতে পারিলেন না, বলিলেন, আচ্ছা যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নন, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরকে উদ্দেশ্য করে পূজা করা উচিত। শ্রীরামকৃষ্ণ বিরক্ত হইয়া, তোমাদের কলকাতার লোকের ওই এক কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নাই, তুমি বুঝাবার কে, যা জগৎ তিনি বুঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বুঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এ উপায় করবেন না, যদি বুঝাবার দরকার হয় তিনি বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে তিনি কি জানেন না, তাঁকেই ডাকা হচ্ছে, তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন, তুমি নিজের যাতে জ্ঞান হই ভক্তি হই তার চেষ্টা করো। এইবার তাহার অহংকার বোধ হয় একেবারে চূর্ণ হইল। তিনি ভাবিতে লাগিলেন, ইনি যা বলেছেন তা তো ঠিক, আমার বুঝাতে যাবার কি দরকার, আমি কি ঈশ্বরকে জেনেছি না, আমার তাঁর উপর ভক্তি হয়েছে, আপনি সুতে স্থান পাই না শঙ্করাকে ডাকে, জানি না শুনি না, পরকে বুঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির কাজ, এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাব, এ যে ঈশ্বর তত্ত্ব ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুরের সহিত তাঁর এই প্রথম ও শেষ তর্ক। শ্রীরামকৃষ্ণ, তুমি মাটির প্রতিমা পূজা বলছিলে, যদি মাটিরেই হয় সে পূজাতে প্রয়োজন আছে, নানা রকম পূজা ঈশ্বরেই আয়োজন করেছেন, যার জগৎ তিনি এসব করেছেন অধিকারী ভেদ, যার যা পেটে হয় মা সেই রূপ খাবার বন্দোবস্ত করে, এক মার পাঁচ ছেলে বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে হয় কারো জন্য মাছের পলয়া কারো জন্য মাছের অম্বল মাছের চলচড়ি মাছ ভাজা এইসব করেছেন, যেটি যার ভাল লাগে যেটি যার পেটে সই, বুঝলে মাস্টার? আজ্ঞে হ্যাঁ। পঞ্চম পরিচ্ছেদ। মাস্টার বিনীতভাবে, ঈশ্বরে কি করে মন হই? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হই আর সৎসঙ্গ ঈশ্বরের ভক্ত বা সাধু এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। সংসারের ভিতর ও বিষয় কাজের ভিতর রাত দিন থাকলে ঈশ্বরে মন হয় না, মাঝে মাঝে নির্জনে গিয়ে তার চিন্তা করা বড় দরকার। প্রথম অবস্থায় মাঝে মাঝে নির্জন না হলে ঈশ্বরে মন রাখা বড় কঠিন। যখন চারা গাছ থাকে তখন তার চারদিকে বেড়া দিতে হয়, বেড়া না দিলে ছাগল গরুতে খেয়ে ফেলে। ধ্যান করবে মনে কনে ও বনে আর সর্বদা সৎ অসৎ বিচার করবে, ঈশ্বরেই সৎ কিনা নিত্য বস্তু আর সব অসৎ কিনা অনিত্য, এই বিচার করতে করতে অনিত্য বস্তু মন থেকে ত্যাগ করবে। মাস্টার বিনীতভাবে, সংসারে কী রকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ, সব কাজ করবে কিন্তু মন ঈশ্বরেতে রাখবে, স্ত্রী পুত্র বাপ মা সকলকে নিয়ে থাকবে ও সেবা করবে, যেন কত আপনার লোক কিন্তু মনে জানবে যে তারা তোমার কেউ নয়। বড় মানুষের বাড়ির দাসী সব কাজ করছে কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে, আবার সে মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। কচ্ছপ জলে চরে বেড়ায় কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়াই পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারের সব কর্ম করবে কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে,
ঈশ্বরে ভক্তিলাভ না করে যদি সংসার করতে যাও তাহলে আরও জড়িয়ে পড়বে, বিপদ শখ তাপ এসবে অধৈর্য হয়ে যাবে, আর যত বিষয় চিন্তা করবে তত আসক্তি বাড়বে। তেল হাতে মেখে তবে কাঁঠাল ভাঙতে হয়, তা না হলে হাতে আঠা জড়িয়ে যায়। ঈশ্বরে ভক্তিরূপ তেল লাভ করে তবে সংসারের কাজে হাত দিতে হয়, কিন্তু এই ভক্তি লাভ করতে হলে নির্জন হওয়া চাই। মাখন তুলতে গেলে নির্জনে দই পাততে হয়, দইকে নাড়ানাড়ি করলে দই বসে না, তারপর নির্জনে বসে সব কাজ ফেলে দই মন্থন করতে হয়, তবে মাখন তোলা যায়। আবার দেখো, এই মনে নির্জনে ঈশ্বর চিন্তা করলে জ্ঞান বৈরাগ্য ভক্তি লাভ হয়, কিন্তু সংসারে ফেলে রাখলে ওই মন নিচ হয়ে যায়। সংসারে কেবল কামিনী কাঞ্চন চিন্তা, সংসার জল আর মনটি যেন দুধ, যদি জলে ফেলে রাখো তাহলে দুধে জলে মিশে এক হয়ে যায়, খাঁটি দুধ খুঁজে পাওয়া যায় না। দুধকে দই পেতে মাখন তুলে যদি জলে রাখা যায় তাহলে ভাসে। তাই নির্জনে সাধনা দ্বারা আগে জ্ঞান ভক্তিরূপ মাখন লাভ করবে, সেই মাখন সংসার জলে ফেলে রাখলেও মিশবে না, ভেসে থাকবে। সঙ্গে সঙ্গে বিচার করা খুব দরকার, কামিনী কাঞ্চন অনিত্য, ঈশ্বরে একমাত্র বস্তু, টাকায় কী হয়, ভাত হয়, ডাল হয়, কাপড় হয়, থাকবার জায়গা হয়, এই পর্যন্ত ভগবান লাভ হয় না, তাই টাকা জীবনের উদ্দেশ্য হতে পারে না, এর নাম বিচার, বুঝেছ মাস্টার? আগে হ্যাঁ, প্রবোধ চন্দ্রোদয় নাটক আমি সম্প্রতি পড়েছি, তাতে আছে বস্তু বিচার। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ বস্তু বিচার, এই দেখো টাকাতেই বা কী আছে আর সুন্দর দেহেই বা কী আছে, বিচার করো। সুন্দরীর দেহে তো কেবল হাড় মাংস চর্বি মলমূত্র এইসব আছে, এইসব বস্তুতে মানুষ ঈশ্বরকে ছেড়ে কেন মন দেয়, কেন ঈশ্বরকে ভুলে যায়? মাস্টার, ঈশ্বরকে কি দর্শন করা যায়? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ অবশ্য করা যায়, মাঝে মাঝে নির্জনে বাস, তার নাম গুণগান, বস্তু বিচার, এইসব উপায় অবলম্বন করতে হয়। মাস্টার, কি অবস্থাতে তাঁকে দর্শন হয়? শ্রীরামকৃষ্ণ, খুব ব্যাকুল হয়ে কান্দলে তাঁকে দেখা যায়। মার ছেলের জন্য লোকে এক ঘটি কাঁদে, টাকার জন্য লোকে কেঁদে ভাসিয়ে দেয়, কিন্তু ঈশ্বরের জন্য কে কাঁদছে, ডাকার মতো ডাকতে হয়। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন, ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে, মন যদি একান্ত হো জবা বিল্ল দোল লও, ভক্তিচন্দন মিশাইয়ে মার পদে পুষ্পাঞ্জলি দাও। ব্যাকুলতা হলেই অরুণ উদয় হল, তারপর সূর্য দেখা দিবেন, ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। তিন টান একত্র হলে তবে তিনি দেখা দেন, বিষয়ীর বিষয়ের উপর, মায়ের সন্তানের উপর, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয় সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারে। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয়ী যেমন বিষয় ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয় ততখানি ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা যায়, বিড়ালের ছানা কেবল মিউ মিউ করে মাকে ডাকতে জানে, মা তাকে যেখানে রাখে সেখানেই থাকে, কখনো হেঁসেলে, কখনো মাটির উপর, কখনো বা বিছানার উপর রেখে দেয়। তার কষ্ট হলে সে কেবল মিউ মিউ করে ডাকে, আর কিছু জানে না, মা যেখানেই থাকুক এই মিউ মিউ শব্দ শুনে এসে পড়ে। ও নিরঞ্জনম নিত্যমনন্ত রূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহম বৈ ঈশাবতারম পরমেশম তং রামকৃষ্ণম শিরসা নমামি।